অনেক দেরিতে হলেও নিয়ে নিলাম গুগল পিক্সেল 6 এই মোবাইলটি। 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। তো চলুন এই মোবাইলটি আনবক্স শুরু করা যাক। মোবাইলটি আনবক্স করা মাত্রই আমরা উপরিভাগে দেখতে পাচ্ছি যে স্টর্মি ব্ল্যাকের এই মোবাইলটির আরও দুটি কালার রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে কিছু গাইডলাইন যেগুলো সকলের মাথার উপর দিয়ে যায়। এরপর দেখতে পাচ্ছি যে ওটিজি। এরপর আমরা দেখতে পেলাম টাইপ সি টু টাইপ সি কেবল। বক্সটির সাথে থাকছে না কোনো চার্জিং অ্যাডাপ্টার। তো চলুন এবার মোবাইলের দিকে যাওয়া যাক। মোবাইলটির স্ক্রিন প্রোটেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস। ফোনটির রাইট সাইডে রয়েছে পাওয়ার বাটন এবং ভলিউম রকার। উপর ভাগে রয়েছে মাইক্রোফোন এবং লেফট সাইডে রয়েছে সিম ইজেক্টর টুল এবং ফোনটির নিচের দিকে রয়েছে ডুয়াল স্পিকার এবং চার্জিং পোর্ট। ফোনটির ক্যামেরা হিসেবে রয়েছে 50 মেগাপিক্সেল ওয়াইড রেয়ার ক্যামেরা এবং 12 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড রেয়ার ক্যামেরা এবং একটি ফ্ল্যাশ লাইট রয়েছে পাশেই এবং ফ্রন্ট ক্যামেরা হিসেবে থাকছে 8 মেগাপিক্সেল ক্যামেরা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন।